হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে ওয়ালপুল ব্র্যান্ডের সবথেকে সস্তার এবং খুব একটা ভালো ফ্রিজ। তো এই কালারটা দেখতে পাচ্ছ ব্লু এবং ফুল দিয়ে, তো প্রিন্টেড টাইপের যে কালার, সেই কালারটা একমাত্র সস্তার ওয়ালপুল ব্র্যান্ডের এই ফ্রিজটাই। এটা টোটালি 1 স্টার রেটেড ফ্রিজ আছে এবং এর টোটাল ইলেকট্রিক কনজাম্পশন আছে 235 ইউনিট পার ইয়ার। এর টোটাল লিটার ক্যাপাসিটি হচ্ছে 180 লিটারের এবং টোটালি তুমি পেয়ে যাচ্ছ এতে তোমার ইনভার্টার টেকনোলজি এবং 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং 1 বছরের ফুল ওয়ারেন্টি এবং সাথে তুমি আইস ম্যাজিক ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছ এবং তুমি সাথে একটা পকেট টাইপের হ্যান্ডেলও পেয়ে যাচ্ছ এবং লক সিস্টেমও অ্যাভেলেবেল থাকছে এই ফ্রিজটার মধ্যে। তো দেখো, এতে দুটো কালার পাওয়া যায়, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে লাল। লাল যে কালারটা আছে সেই কালারটাকে বলা হয় ওয়াইন মুলিয়া আর এটাকে বলা হয় সারফেস মুলিয়া। তো দেখো, খুব সুন্দর একটা কালার এবং এটা হচ্ছে ফ্রিজের পিছনের পোর্শনটা, যে কম্প্রেসার থেকে যে নেটটা তোমার দেওয়া থাকে এবং এই নেটটার মাধ্যমেই তোমার কম্প্রেসারের যে গ্যাসটা আছে সেই গ্যাসটা ফ্রিজের মধ্যে গিয়ে ঠান্ডা হাওয়াটাকে ফ্লো করে। তো বাইরে দেওয়া থাকার কারণ কি হয়, অনেক সময় যারা টেকনিশিয়ান আছে তাদের ক্ষেত্রে রিপেয়ার করতেও সুবিধা হয়। চাইলে তোমরা পারচেস করতেই পারো, খুব একটা সুন্দর টাইপের ফ্রিজ। তো দেখো, এটা হচ্ছে নিচে ভেজ বক্সটা এবং ভেজ বক্সটাও খুব সুন্দর এবং একটা বড় ছোট টাইপের এবং সাথে তুমি এর টোটাল 3টে ট্রে পেয়ে যাচ্ছ এবং একটা চিলার ট্রে পেয়ে যাচ্ছ এবং দুটো ট্রে পেয়ে যাচ্ছ এবং দেখো যে এর ডিপ ফ্রিজটাও খুব সুন্দর বড় এবং সাথে তুমি একটা ডিফ্রস্ট বাটন এবং নিচে তুমি একটা এলইডি লাইটসও পেয়ে যাচ্ছ। চলো তোমাদেরকে আমি এরপর দরজার পার্টটা দেখাই। দরজার পার্টটাও খুব সুন্দর এবং খুব সুন্দরভাবে ডিজাইন করে তৈরি করা হয়েছে। অল্প দাম, খুবই কম দাম এবং পারচেস করতে চাইলে তোমরা অনলাইন পারচেস করতেই পারো, নিচে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো দেখো, দরজাতে তুমি জল রাখার 2 লিটারের জলের রাখার বোতলেরও রেক পেয়ে যাচ্ছ এবং ছোট বড় তুমি 3টে রেক পেয়ে যাচ্ছ, যাতে তুমি তোমার পছন্দ মতো যে কোনো জিনিসই তুমি এর মধ্যে রাখতে পারবে। তো দেখো, খুব সুন্দর একটা ফ্রিজ। তো এর নেক্সট কালারটা নেক্সট ভিডিওতে আমি আনবো। তো বন্ধুরা, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো।